যারা নিয়মিত গহনা কেনাকাটা করেন তারা সবাই জানেন ফ্যাশন ট্রেন্ডে এখন যুক্ত হয়েছে নানা রঙের পাখির পালকের গহনা, যেগুলো তৈরি পাখির গায়ের ঝরা পালক দিয়ে। পাখির গায়ের পালকে নারীদের নান্দনিক গহনা। ফ্যাশনের পালা বদলে পালকের গহনার সাজসজ্জায় এসেছে দারুণ এক চল, যা নির্দ্বিধায় সঙ্গী করছেন নারীরা। নান্দনিক এই গহনা তৈরি করতে পালক ছাড়াও ব্যবহার করা হয়েছে দুষ্প্রাপ্য শামুক, ঝিনুক, কাঠ, কড়ি ও বিভিন্ন ধরনের পুঁতি। শাড়ি কিংবা পশ্চিমা পোশাক, যে কোনো সাজের সঙ্গে ফিউশনধর্মী এই গহনার ব্যবহার ফুটে ওঠে নান্দনিক রূপে। যেহেতু এটা ন্যাচারাল বার্ডের পার্ট থেকে করা, তো এই জন্য অনেক কালারফুল হয় আর ন্যাচারাল, এই জন্য বেশি ভালো লাগে। আমি এটা গাউনের সাথেও ট্রাই দিতে পারি, আমি এটা স্কার্টের সাথেও পরতে পারি, ওয়েস্টার্নের সাথেও পরতে পারি, ইভেন আমি শাড়ির সাথেও ট্রাই করে দেখলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। বিশ্ব সংস্কৃতিতে পাখির পালকের ব্যবহার বেশ পুরনো হলেও দেশে নতুন আঙ্গিকে এর গহনা নিয়ে এসেছেন মনসিস ক্রাফটের কর্ণধার ও শিল্পী সাদিয়া শারমিন। ইউরোপিয়ান কান্ট্রিতে দেখা যাচ্ছে এটা 1800 শতক থেকে বা তারও 19 দশকের মাঝামাঝি পর্যন্ত কিন্তু এটা একটা ট্রেন্ড ছিল। তো ভাবলাম যেহেতু আমাদের দেশে এখনও এই ট্রেন্ডসটা আসেনি, তো এটা আসলে বলবো যে গবেষণা ভিত্তিক বা রিসার্চ বেসড হচ্ছে এই আইটেমসটা নিয়ে আমার কাজ করা। এবং আমি এই লাস্ট 8-9 মাসে এটা বিপুল সাড়া পেয়েছি। মানে এই ধরনের কোনো গহনা যখনই এটা আমরা পড়ছি বা কোনো একটা প্রোগ্রামে যাচ্ছি, আলাদাভাবে মানুষ আমাকে পুরো আইডেন্টিফাই করছে। পালকের গহনার পাশাপাশি আধুনিক নানা ধাঁচের গহনার সৃষ্টি আছে এই উদ্যোক্তার তালিকায়। পালকের এসব গহনা কিনতে গুনতে হবে 3000 থেকে 4500 টাকা। পাওয়া যাবে মনসিস ক্রাফটের ফেসবুক পেজে। গাজী আনিস, চ্যানেল 24, ঢাকা।